আসসালামু আলাইকুম। বাংলাদেশ রেলওয়ে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগ পরীক্ষা। পদের নাম ছিল পয়েন্টম্যান। সময় ছিল 1 ঘন্টা, পূর্ণ মান ছিল 70। হ্যাড আই নোন হার, আই ড্যাশ হার। উত্তর হবে উড হ্যাভ মিট। তোমাকে অভিবাদন প্রিয়তমা কাব্যগ্রন্থের কবি কে? শহীদ কাদরী। সিনোনিম অফ স্কেয়ার ইজ হরিবল। The future perfect form of I do the work. I will have done the work. We must not be late, else we will miss the train. This is a compound sentence. কোনটি বৃহত্তম? 2/3। ভাজক ভাগফলের 10 গুণ। ভাজক 0.5 হলে ভাজ্য কত? 0.025। ভাষার মৌলিক উপাদান কয়টি? 4টি। কোন দেশটি ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত নয়? অপশনের সব কয়টি দেশই ল্যাটিন আমেরিকার অন্তর্ভুক্ত, অতএব উত্তর কোনোটি হবে না। কোল্ড ওয়াটার মিন্স বেয়ার এক্সামিনেশন। হোয়াট ইজ দ্য কারেক্ট ট্রান্সলেশন অফ সে কি ভাত খায়নি? হ্যাজ নট হি ইটেন রাইস। দি নাউন ফর্ম অফ দ্য ওয়ার্ড ইনফর্ম, ইনফরমেশন। কি করেই না দিন কাটাচ্ছে, বাক্যটিতে না কি হতে ব্যবহৃত হয়েছে? বিস্ময় প্রকাশ। দ্য মিনিং অফ দ্য ইডিয়ম আ বোল্ট ফ্রম দ্য ব্লু, আনএক্সপেক্টেড। আ রেডিমি ফর অল ডিজেস ইজ কল্ড প্যানাসিয়া। মাছ উৎপাদনে বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? পঞ্চম। রেনেসাঁর সূত্রপাত কোথায়? ইতালি। কোনটি উভয়লিঙ্গ প্রকাশক? মন্ত্রী। আরব সাগর ও লোহিত সাগরের মধ্যস্থিত প্রণালীর নাম কি? বাবেল মানদেব। অলিভার টুইস্ট ওয়াজ রিটেন বাই চার্লস ডিকেন্স। ফুলের গন্ধে ঘুম আসে না চিহ্নিত শব্দটি কোন কারকের কোন বিভক্তি? অপাদানের ষষ্ঠী বিভক্তি। হুইচ অফ দ্য ফলোয়িং ওয়ার্ডস ইজ ইন সিঙ্গুলার ফর্ম? রেডিয়াস। চেঞ্জ দ্য ভয়েস। হানি টেস্ট সুইট। হানি ইজ সুইট হোয়েন ইট ইজ টেস্টেড। কোনটি শুদ্ধ? গবেষণা। 60 মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় 48 কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটি অতিক্রম করতে ট্রেনটি কত সময় লাগবে? 4.5 সেকেন্ড। অ্যান্টোনিম অফ ডিসলাইক। উত্তর হবে ফ্যাসিনেশন। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুণ্ড। কাল নিরবধি কার আত্মজীবনী? ডক্টর আনিসুজ্জামান। হি হ্যাজ অ্যাসার্ট মি ড্যাশ সেফটি। অ্যাসার্ট অফ হবে। কোনটি সঠিক নয়? 1 মিটার সমান 37.39 ইঞ্চি। একটি মাত্র বাহুর দৈর্ঘ্য জানা থাকলে নিচের কোনটি আঁকা সম্ভব? বর্গক্ষেত্র। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম বাংলায় এসেছিলেন? পর্তুগিজরা। চুজ দ্য অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। ডোন্ট বুস্ট ড্যাশ ইউর ওয়েলথ। উত্তর হবে অফ। বার্ষিক 10% মুনাফায় 5,000 টাকায় 2 বছরের চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য 50 টাকা। প্রস্তুত কোণ পদ। বিশেষণ। একটি কোণের মান তার পূরক কোণের মানের অর্ধেকের সমান। কোণটির মান কত? 30 ডিগ্রি। রাইট দ্য কারেক্ট স্পেলিং। উত্তর হবে ম্যালিন।
একটি আয়তাকার জমির দৈর্ঘ্য প্রস্থের 1.5 গুণ। জমিটির ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত মিটার? 60 মিটার। নিচের কোনটি বিসর্গ সন্ধির উদাহরণ? নিরাকার। He went home last night. Here the word home is an adverb. কোনটি উপন্যাস নয়, কবিতার কথা? Cowards die many times before their death. বাক্যটি শেক্সপিয়ার এর কোন নাটকের? জুলিয়াস সিজার। চর্যাপদ কোন ছন্দে লেখা? মাত্রাবৃত্ত। মেঘ শব্দের বহুবচন করতে কোনটি ব্যবহৃত হয়? মালা। একটি কাজ 30 জন শ্রমিক 15 দিনে সম্পন্ন করতে পারে। 5 দিন পর 10 জন শ্রমিক চলে গেলে কাজটি সর্বমোট কত দিনে সম্পন্ন হবে? 20 দিনে। জাতীয় সংসদের 1 নম্বর আসনটি কোন জেলায়? পঞ্চগড়। জাতিসংঘ আন্তর্জাতিক শান্তিরক্ষী দিবস কবে? 29শে মে। শেষ মুঘল সম্রাট কে? বাহাদুর শাহ। This book is dash on. I was seriously looking for. Choose the correct article. ডি হবে। পিতা পুত্রের বর্তমান বয়সের অনুপাত 3:1। 10 বছর পূর্বে তাদের বয়সের সমষ্টি ছিল 40 বছর। পিতা পুত্রের বর্তমান বয়স যথাক্রমে 45 বছর ও 15 বছর। ময়ূর ও হরিণ একত্রে 80টি, কিন্তু তাদের মোট পায়ের সংখ্যা 200টি। কয়টি ময়ূর আছে? 60টি। মধুসূদন দত্তের মেঘনাদ বধ কাব্যের উৎস কি? রামায়ণ। জসীমউদ্দীন রচিত নিমন্ত্রণ কবিতাটি কোন গ্রন্থের অন্তর্গত? ধানক্ষেত। উজানের কই বাগধারাটির অর্থ কি? সহজলভ্য। 55 নম্বর মান হবে 52। 56 নম্বরের এর মান হবে 8 ও -7। একটি সমকোণী ত্রিভুজের অতিভুজ 13 সেন্টিমিটার ও ভূমি 12 সেন্টিমিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? 32 বর্গ সেন্টিমিটার। দুটি ক্রমিক বিজোড় সংখ্যার বর্গের অন্তর 40 হলে ছোট সংখ্যাটি কত? 9। তালব্য ব্যঞ্জনধ্বনির উদাহরণ আছে কোন শব্দে? শশা। 60 নম্বরের উত্তর হবে 9। -1 থেকে কত বিয়োগ করলে বিয়োগফল 0 হবে? -1। পাতি উপসর্গটি কোন অর্থে ব্যবহৃত হয়? ছোট। 63 নম্বরের সমষ্টি হবে 4950। যাযাবর কার ছদ্মনাম? বিনয় মুখোপাধ্যায়। বঙ্গবন্ধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগে অধ্যয়ন করেন? আইন বিভাগে। একটি দ্রব্য 450 টাকায় বিক্রয় করায় 9% ক্ষতি হলো। দ্রব্যটি কত টাকা বিক্রয় করলে 8% লাভ হতো? 540 টাকা। রাইট ফেমিনাইন ফর্ম অফ প্রিস্ট, প্রিস্টেস। বাংলা ভাষায় মৌলিক ধ্বনির সংখ্যা কতটি? 37টি। কোনটি দ্বিগু সমাসের উদাহরণ নয়? চৌচালা। 1 হইতে 20 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? 8টি।